দেশজুড়ে গরমে অতিষ্ঠ মানুষ। হচ্ছে না আশানুরূপ বৃষ্টিপাতও। তবে ময়মনসিংহ ও সিলেট বিভাগে এবং ভারতের উজানে ভারী বৃষ্টিপাতের প্রভাবে বাড়তে শুরু করেছে নদ নদীর পানি। দেশের অন্তত ৭৫টি পয়েন্টে পানি বাড়তে শুরু করেছে। এতে আগামী ৭২ ঘণ্টার মধ্যে সিলেট, সুনামগঞ্জ ও ময়মনসিংহ অঞ্চলে আকস্মিক বন্যার শঙ্কা করা হচ্ছে। বন্যা তথ্য কেন্দ্রের দেওয়া বুলেটিনে জানানো হয়, দেশের উজানে ও উত্তর পূর্বাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এর ফলে এই সময়ে সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই, সারিগোয়াইন, বালুখালী, ভোগাই, কংস, সোমেশ্বরী, যদুকাটা সহ সিলেট অঞ্চলের নদ নদীসমূহের পানি সমতল দ্রুত বৃদ্ধি পেতে পারে। এতে বিপদসীমা অতিক্রম করে সিলেট ও সুনামগঞ্জ জেলার কতিপয় নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এছাড়া তিস্তা নদী ডালিয়া পয়েন্টের পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, গত বছরের বন্যার প্রভাব এখনও কাটিয়ে উঠতে পারেনি সিলেট ও সুনামগঞ্জের অনেক পরিবার। আবারও তাদের সামনে বিপদের শঙ্কা। বন্যা মোকাবেলায় সরকারের প্রস্তুতি আছে বলে কি মনে হয় আপনাদের? ইয়েস অথবা নো লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের অভিমত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।